কৃত্রীবাসী রামায়ণ কৃষ্টিন কাণ্ড ছিতার শোকে রামের অনুতাপ তীর অষ্টমাসের বরষাকালে শোষে মেঘ সঞ্চারিয়া চারি সাগরে বরিষে বরিশার ধারাতে পৃথিবী ছাড়ে তাপ ছিতারে স্মরিয়া রাম করেন সন্তাপ আমার বচনে কর লক্ষণ আরতি দুরন্ত বরিশা ঋতু স্থির নহে মতি সূর্য চন্দ্র দহে বরিশার মেঘে ঢাকে আমি তো মরি ভাই জানকীর শোকে সজল জল দেশভে বিদ্যুৎ যেমন জানকি আমার কোলে ছিলেন তেমন চতুর্দিকে জলস্থল সব এলাকার কেমনে হইবে কপিসৈন্য আগুসার জলধর নিরন্তর বরিশে আকাশে জলমগ্না ধরণী যে ধরণীধর ভাসে এ সময়ে সুগ্রীবের কহিব কি মতে কটক লইয়া চল সীতা উদ্ধারিতে নদী শুকাইবে শুষ্ক হবে পথ তবে সে হইবে মমসিদ্ধ মনোরোধ ততদিনে সীতা হবে অস্থিচর্মসার কি জানি তত্ত্ব যে বা প্রাণবিরহে আমার একাকিনী অনাথিনী শত্রু মধ্যে বাস কেমনে বাঁচিবে সীতা এই কয় মাস আমা বিনা জানকীর আর নাহি মন এই ক্রোধে পাছে তারে বধে দশানন কান্দিতে কান্দিতে সীতা মরিবে নিশ্চিত কি করিবে ভাই তুমি কি করিবে মিত পক্ষী হইয়া উড়ে যাই সাগরের পার ওহাগি সীতার দেখি স্বয়ংহার কান্দেন সর্বদা রাম করিয়া হুদাস রামের ক্রন্দন রচে কবিকৃত্তিবাস